হে বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে কি এই যে এরা। তো তোমরা যারা আমাদের পুরনো ভিডিও দেখেছো খাবার আসরের বা হ্যাংলানি, তারা জানো ও হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার ভাইজি মিষ্টি। ও আগে অনেক ভিডিও করেছে, বাট এখন তো চাইল্ড পলিসি দিত মাঝখানে, সেই কারণে ভিডিও হতো না। তো আজকে আবার করলাম, কারণ ওরা এসছে পরশুদিন আমাদের বাড়িতে রয়েছে। তো কালকে আমরা ফ্যামিলি টাইম কাটিয়েছি, আজকে মিষ্টি বললো আমার সাথে ভিডিও করবে, তো এই জন্য নিয়ে বসেছি ওকে। মাঝে সাঝেই আসে। তো চলো দেখে নি আজকে কি কি খাচ্ছি। এখানে অনেক কিছু ও খাবে না, যেমন এখানে আছে পেঁপের ঘন্ট। খাবি তুই? খাবে না। এটা হচ্ছে গিয়ে কলমি শাক ভাজা আলু দিয়ে, এটাও খাবে না। এখানে হচ্ছে আম দিয়ে টক ডাল, এটাও খাবে। এখানে আলু পোস্ত, এখানে আছে কাতলা মাছ ভাজা। ও শুধু টক ডাল আলু পোস্ত আর মাছ ভাজা দিয়ে খাবে, আর আমি এগুলো দিয়ে খাবো। আর ওরা কালকে মাটন ঠাটান খেয়েছে রাত্রিবেলা, ওইগুলোর আর ভিডিও টিডিও করিনি কিছু, বুঝলে তো, নিজেদের মতো ছিলাম সবাই। আমি খাই শাক ভাজা দিয়ে। দা শোনা, দিদুনকে বলবি একটু পাঁপড় ভেজে দিতে। বল না দিদুন একটু পাঁপড় ভেজে দাও না, মারা খাচ্ছে। চলে গেছে, দরজাটা বন্ধ করে দাও বাবা। ভালো হয়েছে মিষ্টি? টক ডাল দিয়ে খাচ্ছিস? আমরা একটু টক ডালটা বেশি টক খাই। আমরা এখন আজকে একটু গল্প করতে করতে খাই। আমরা তাড়াতাড়ি খেতে বসেছি দুজনে মিলে। খেয়ে দিয়ে উঠে কি করবো মিষ্টি একটু বল। চাইনিজ ড্রামা দেখতে। আমার আর দুজনেরই ফেভারিট অ্যাক্টর। মিষ্টির নামটা কি জানো? ওয়াং হাউজেন না কি বাবু উচ্চারণ করতে? হ্যাঁ, ওয়াং হাউজেন, ওয়াং হাইজেন। হাইজেন। বাই দ্য ওয়ে, আমাদের ফুল ফ্যামিলি বিটিএস হেটার। শুধু আমি আর মিষ্টি দুজনে বিটিএস আর্মি। ও বোঝে না এখনো, ও শুধু নামগুলো শিখেছে। মোটামুটি জাঙ্কুককে দেখলে মনটাও ভালো হয়েছে। দাঁড়ে শুনতে পাচ্ছে কিনা লোকে জানি না। আমার আর ওর দুজনেরই বয়স হচ্ছে গিয়ে তুই যা এখান থেকে, তুই যা। আমরা দুজন হচ্ছে গিয়ে সঙ্গী সব কিছু। অনেকে বলে মিষ্টি, আমাদের যারা হ্যাংলামি পরিবার দেখে তারা ওদের চেনে। বৌদি অনেক ভালো আলু পোস্ত বানায়, আমি অতটাও ভালো পারি না। ভালো হয়েছে একটু। মাছটা নে তো, যেটা আলু পোস্ত ভাজতে হবে। আমাদের পরিবারের মোটামুটি সবাই একটু এই, আমরা, আমার দাদা, আমি, ও, মানে আমার মায়ের, আমার বাবার ফ্যামিলির, আমরা সবাই একটু হেলদি। মানে কোনো দ্বিধা নেই। আমি এখন যেমন হয়েছি, মোটামুটি মিষ্টিও আমার বয়সে দিয়ে এইরকমই হবে। ভাজছে দিদুন পাঁপড়। মিষ্টি সেভনে পড়িস না এখন? আমি বুঝতে পেরেছো তো, সদ্য উঠতি বয়স, সব কিছু শিখছে। স্কুলের বন্ধুদের কাছ থেকে নানান রকম জিনিস শুনে আসে, আর বাড়ি এসে জিজ্ঞাসা করে। না দাদা ভাই পুজো দিচ্ছে, চলে যাও।
ওরও ছুটি পড়েছে, মোহরেরও ছুটি, তাই দুদিন এসে ঘুরে গেল। এবারে একদিন সোমবার বাড়িতে সব সেট আপ নিয়ে চলে যাবো। হ্যাঁ, আগে গরমটা কমুক। না, ওদের বাড়িতে অত গরম নেই। হ্যাঁ, সেটাই বলতে গেছিলাম। দুদিন গিয়ে থেকে ওই বাড়িতে ভিডিও করতে পারবা। কিন্তু তোর মেয়ে তো থাকতে পারবে না। হ্যাঁ, আমার মেয়ে থাকতে পারে না। তাহলে না, থাকতে পারে না সেটা না, থাকবে সারাদিন। মিনিয়াগ্রস্ত হয়ে গেছে এসির জন্য, আর খুব বাজে অভ্যাস এটা। যেমন আমাদের শীতকালেও গোটা শীতকাল ফ্যান চলে, ফ্যানের আওয়াজের জন্য। অনেকের আছে এটা। আবার অনেকে এসিও চলে রাখে। হ্যাঁ, আমি পুরো ডালটা নিয়ে নেবো, একদম পুরো ঝোল ভাত খাবো। আমাদের আমরা কি ঠাকুর নাকি? ধূপকাঠি দেখাচ্ছিস না? মরে গেছি, মনে ছবি বসে রয়েছে, ওর মধ্যে ধূপকাঠি দেখাচ্ছে এসে। বাবা কি গরম, এসি চালালেও গরম লাগছে। আমাদের বাড়িটাতে হেভি গরম। আহা, এরকম টকের ডাল মিষ্টি, তো একটু ভাত লাগবে। না রে, ও দিয়েছে পাঁপড় ভাজা, আহা। হুম, আর কি চাই। পরশুদিন রাত্রিবেলা মটন করেছিলাম, থালা সরাতে হবে না, মাঝখানে দে। এরকম থাক, ভাল লাগবে দেখতে। মটন করেছিলাম, যে দেখি খেতে পারি কি না। খেতে পারলাম না। কালকে দুপুরবেলা ওরা আমার পরশুদিন রাতের কথা মনে পড়ে গেল। তারপর তোমার আরও ওই কারণে আরও খেতে পারিনি। তারপর ওই চিন্তায় তারপর তোমার কালকে দুপুরবেলা ওরা খেয়েছে, সব কিছু ছিল, আমি খেয়েছি টক ডাল আর শুধু পাঁপড় ভাজা দিয়ে। এত ভাল লাগে আমার। তুই আলু পোস্ত খেলি না রে সব? আমার তো ভাত খাই হয়ে গেল রে। আমাকে জানিস দাদু হাঁস বলে। হ্যাঁ, তুই তো হাঁসের মতনই খাচ্ছিস। আমার একদম বেশি সময় লাগে না, মাছটা হলে একটু সময় লাগে বেশি। ওইটুখানি ভাত খাতে সময় লাগবে কোথা দিয়ে? ভাত খায় কম। পাঁপড় খা, কি ভালো খেতে দেখ পাঁপড়গুলো। দে তো একটা মাছ দে, যেটা কম ভাজা সেই মাছটা দিবি। এদিকেরটা দে। কালকে সারাদিন বসে বসে আমরা প্ল্যান করে যাচ্ছি কোথায় ঘুরতে যাব। সব জায়গা প্ল্যান করে ঘোলা দিয়ে ঘুরে এলাম। মানে ওই জোম্যাটো সুইগি ঘুরে এসে রাত্রিবেলা সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি মুড়ি চানাচুর। আমাদের যখন আমরা সবাই মিলে একসাথে থাকি, সবাই বলতে আমাদের 15 জন গ্রুপ, তখন আর বাইরের কারো দরকার পড়ে না, সবাই বন্ধু।
বাচ্চা, বাবা, মেয়ে সবাই তখন বন্ধু। আমি চাই আমার মেয়ে মিষ্টির মতো, মানে আমরাও আমার বৌদিও মিষ্টিকে ওইভাবেই তৈরি করেছে, মানে বাইরে যাই হোক সবার আগে এসে বাড়িতে বলবে, তাই সব কথা এসে বলে। এটাই ভালো, মায়ের সাথে সব কিছু শেয়ার করে, এমন এমন জিনিস শেয়ার করে যার এক্সপ্লেনেশন দিতে গিয়ে আমরা লজ্জায় পড়ে যাই। নিয়ে নাও না। এই যে মিষ্টিকে নিয়ে ভিডিও হলো, এরপর অনুরোধের আসরে আসবে দুষ্টু। কি ভাল লাগলো টক ডালটা খেতে। আরো খাওয়াটার টেস্টটা বেড়ে গেল দুজনে মিলে খেলাম বলে। আজকে ভিড়ে প্রচুর ডিস্টারবেন্স পাবে, কারণ দুষ্টু ভাব যেখানে সিনেমা হচ্ছে, কিছুক্ষণ বাদে বাদে এসে দেখছে কি হচ্ছে। মানে দুষ্টু হচ্ছে আমার দাদার ছেলে, ও আবার অনুরোধের আসর বসাবে, এবার ও একদিন খাবে। ও খেয়েছে অনেকদিন আগে মায়ের সঙ্গে। আরেকটা খা মাছ, খাবো, আমাকে একটা দে। তুই বড়টা নে, পেটিটা আমায় দে। দারুণ খেলাম। টেবিলটার মধ্যে এত ছোট হয়ে গেছে যে একবার মিষ্টি আমার পায়ের ওপর পা উঠাচ্ছে, একবার আমি মিষ্টির পায়ের ওপর পা উঠাচ্ছি, বসতে পারছি না। একটা বড় টেবিল বানাতে হবে। ছোট আমার সব বোতলগুলো ধুয়ে জল চেঞ্জ করলো তো। আমাদের কালকে জলের জার দিয়ে গেছে, জলটা দিয়ে কেমন শ্যাওলা শ্যাওলা গন্ধ। সব বোতল ফোতল ধুয়ে নতুন জল এনে ভরা হলো। নিবি পাপড়টা নিয়ে নে, খা খা। পাপড়টা ভালো না? তো মা কালকে জিজ্ঞেস করেছে কাকি বুলটি কি পাপড় খায়, মা শক ঠক করে ভেজে দিয়েছে। আমি আগে খেতে বসেছি, বৌদি স্নানে গেছিলো, আমি সব পাপড় ভাজা খেয়ে নিয়েছি। ওর কাছে পাপড় রাখা যায় না। আমাদের সত্যি তাই, আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি তো খেতে দিই, মানে ধরো ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে, সব খাবার আমার সামনে এগিয়ে দেয়, কিন্তু পাঁপড়টা আমার সামনে দেয় না। একদিকে খাবার দেবো, একদিক দিয়ে পাঁপড় খেতে থাকবো। আমি এত পাঁপড় খেতে ভালোবাসি। তারপরে সবাই বলে হ্যাঁ খেতে বসে দিতে দিতে পাঁপড়গুলো খেয়ে নেয়, আসল সময় খেতে বসে খায় না। এত ভালো লাগে পাঁপড় খেতে। মিষ্টির আবার জন্মদিন চলে এলো। আগে তোর জন্মদিন, আগে জুন মাস। আবার ওরা আমাদের বাড়িতে আসবে জুন মাসের 9 তারিখে। আসলে অপেক্ষা করছি কবে নতুন ভিডিওগুলো দেখবো। পুরোনো ভিডিওগুলো সব দেখা হয়ে গেছে, একটা বাকি নেই। বিটিএস এর কথা বলছে সারাদিন
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে। ঘুমিয়ে হয়েছে আগের দিন আমি ভিডিও করেছিলাম, যারা হ্যাংলামি পরিবার দেখে তারা জানে। ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, ওমা ভি এসছে, ওকে ঘরে ঢুকতে দাও। আমি বলছি কি বলছিস রে তুই? স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে, কাঁদে। স্বপ্ন দেখতে দেখতে কাঁদি না, না স্বপ্ন দেখতে, ফোনে ভিডিও দেখতে দেখতে কাঁদে। মানে সবাই সদ্য সদ্য বড় হয়েছে তো, ও সবই টেস্টোস্টেরনের খেলা। আগের দিন ভিডিওটা আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি, তোর মা পাশ দিয়ে এমন এমন সব কথা বলছিল, আমি ভিডিওটা মিউট করে দিলাম। তো হচ্ছে গিয়ে ব্যাপার। ভিডিও শুরুতে একটা, হ্যাঁ মাঝখানে তারপরে হচ্ছে বড় বৌদি এমন বলা শুরু করেছে, এমন এমন কথা, তারপরে আবার মেজদা। বাধ্য হয়ে আমি ভিডিওটা কেটে তারপর ভাবছি স্পিড বাড়িয়ে দেবো, লিপসিং যদি কেউ বুঝতে পারে, ওই জন্য মিউট করে দিই, শুধু কেটেই দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, যতটুকু বলার বলে তো দিয়েছি। ও হচ্ছে গিয়ে অনেক বড় হবে, পড়াশুনো করবে, যা করার তাই করবে, ও পড়াশুনো করে। ও স্বপ্ন কি একবার ইচ্ছা আছে সাউথ কোরিয়ায় যাবে, আর ওর স্বপ্ন হচ্ছে গিয়ে ওয়াং হাউসেন তখন থাকবে। তখন ওয়াং হাউজেন চায়নার, চীনের। ও সরি সরি, চীন আর কোরিয়ান দুটো আলাদা, ওরা হচ্ছে চীনের আর এ হচ্ছে কোরিয়ান। তো ওর স্বপ্ন হচ্ছে গিয়ে ও পড়াশুনো করে বড় হয়ে চাকরি বাকরি করতে কোরিয়াতে যাবে। তখন আর থাকবে না এইসব কিছু, বড় হয়ে যখন এত, আসলে ছোট মানুষ তো এখন স্বপ্ন দেখছে, রঙিন স্বপ্ন। স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না, যুদ্ধও করতে হয় না। এবার যখন আস্তে আস্তে বড় হবে, সংঘর্ষ করবে, যুদ্ধ করবে, বাস্তবটা বুঝবে, তখন বুঝবে যে কতটা কষ্ট আবার হতেও পারে। মানুষের ম্যানিফেস্টিং পাওয়ার এত বেশি থাকে যে মানুষ ওইটা ভাবতে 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 একটা দিন সেটাও সত্যি হয়ে যেতে পারে। তা আমি চাই ও যেটা স্বপ্ন দেখে সেটা যেন সত্যি হয়, কারণ ওর স্বপ্নটা সত্যি হলেই যদি আবার আমাদেরকেও নিয়ে যায়, তখন মা তো আর যাবে না মনে হচ্ছে দেখে। বৌদি বলে তোরা দুজন যদি কোনোভাবে চান্স পাস কোরিয়া যাওয়ার, আর ফিরে আসবে না। সত্যি তাই, পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে। এরকম পাগল অনেকে আছে জানিস তো। ও পুরো আমি ঠিক আছে, বাট আমার এত নেই। ও পুরো কত ছোট মানুষ, আমার তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমি তার ওই সব স্বপ্ন দেখতে পারি না ওর মতো। যাব কি স্বপ্ন, হঠাৎ করে আমি ঘুরে বেড়াচ্ছি, হঠাৎ করে আমাকে দেখে ফেললো। তোর থেকে কত বড় জানিস ওরা। হ্যাঁ আমি তো দেখা করবো। আচ্ছা শুধু দেখা করবি, তারপরের কথাগুলো বল। সে স্বপ্ন শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এমন এমন স্বপ্ন দেখে। একদিন হ্যাংলামি পরিবারে ওকে নিয়ে খেতে বসবো, সেদিন শুধু বিটিএসের গল্প শোনাবে। ও কত কিছু যে জানে, সব জানে। তো চলো, খাওয়া কম বক বক বেশি হলো। আবার কবে ওরা আসবে? ও ওরা আবার 9 তারিখে আসবে। এবার আবার লাইনে দাঁড়িয়ে রয়েছে দুষ্টুকে নিয়ে একদিন খেতে হবে। আজকের মতো টাটা।